কবিতা জীবনানন্দ দাশের বনলতা সেন। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি। বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি। আরও দূর অন্ধকারে বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেন আমার এই দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুখ তার শ্রাবস্তির কারুকার্য। অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারায়েছে দিশা, সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভেতর, তেমনি দেখেছি তারে অন্ধকারে। বলেছে সে, এতদিন কোথায় ছিলেন? পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতো সন্ধ্যা আসে, ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল। পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরে, জোনাকির রঙে ঝিলমিল। সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায় এ জীবনের সব লেনদেন। থাকি শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সেন। থ্যাংক ইউ। আমার দ্বিতীয় যেটা পড়ছি সেটা রচনা রবীন্দ্রনাথ, লেখা সুনেত্রা ঘটক। সাবানের ঠান্ডা গন্ধ, অবিরাম জল পড়ার শব্দ এবং স্নান করতে করতে আমার মায়ের খোলা গলায় নিজের মনে গেয়ে যাওয়া রবীন্দ্রসঙ্গীত। আমার কাছে রবীন্দ্রনাথ মানে এই সব। আমার কাছে রবীন্দ্রনাথ মানে 25শে বৈশাখের আনন্দ উৎসব নয়, 22শে শ্রাবণের ব্যথা নয়, জোড়াসাঁকোর ঠাকুর বাড়ি অথবা বোলপুরের বিশ্বভারতী। আমি কোথাও তাকে তেমন করে পাই না যেমন পাই আমার মায়ের খোলা গলার গানে। তবে তাও যখন তখন বা যেমন তেমন নয়, সন্ধ্যার অন্ধকার ঘনিয়ে আসার শেষ বিকেলে আমার মা যখন অফিস থেকে ফিরে এসে স্নানঘরে শুদ্ধ হতে যান, তখন আমার মা কখনো গান শেখেননি। কেন শেখেননি? এমন সুন্দর গলা। মা বলেন, রবি ঠাকুরের গান তো তানের নয়, প্রাণের। তাই আমার মায়ের একটি প্রিয় গান, কাদালে তুমি মোরে ভালোবাসারই খায়ে, নিবিড় বেদনাতে পুলক লাগে গায়ে, তোমারও অভিসারে যাব অগম পারে, চলিতে পথে পথে বাজুক ব্যথা পায়ে। এই গানটা মায়ের মুখে শুনতে শুনতে কখন যে নিজের হয়ে গেছে। সেদিন বিকেল থেকেই অন্ধকার ঘনিয়ে এলো। আমাদের একরত্তি বাগানের কচি কচি গাছগুলো ভেজা ভেজা বাতাসে উথাল পাথাল হতে লাগলো। ঝড়ঝড় বৃষ্টির অবিরাম ধারায় ভিজতে ভিজতে আমি মায়ের গানটা গেয়ে উঠলাম। তোমার অভিসারে যাব অগম পারে, চলিতে পথে পথে বাজুক ব্যথা পায়ে। আচ্ছা মা, অভিসার কথার মানে কি? অভিসার? অভিসার আবার কোথায় পেলেন? কেন, তোমার গানে? আমার গানে অভিসার? হ্যাঁ, তুমি যে গাও, তোমারও অভিসারে যাব অগম পারে। ও, অভিসার মানে যাওয়া, কিন্তু যাওয়া ততটা নয় যতটা যেতে চাওয়া। তার অনেক পরে একদিন সপসপে ভিজে জামায় গুনগুন গানটা গাইতে গাইতে বাড়িতে এসে দেখি বাবা অফিস থেকে ফিরে এসেছেন কখন। আমায় দেখে বললেন, বৃষ্টিতে ভিজতে ভিজতে বর্ষার কোনো গান এলো না মনে? বাবাকে আমি কেমন করে বোঝাই যে অভিসার কথাটার মানে আমি এখন জেনে গেছি। আজই জেনেছি ভালোবাসার আঘাতে কীভাবে কাঁদা যায়। এইসব নিয়েই আমার রবীন্দ্রনাথ। তাকে আমি এভাবেই মেঘলা আকাশে, বাদল বাতাসে, সাবানের গন্ধে, জল পড়ার শব্দে, বিকেলে মরে যাওয়া শেষ আলোতে বারবার পেতে চাই, বছরের পর বছর, প্রতি বছর। ধন্যবাদ।